हेलो गाइज वेलकम माई चैनल पैराकिट सामिर गाइज आज के विषय नहीं कथा बोलो से विषय हे जेको पाखी होक भेबे नाओ तुम्हारे आफ्रिकान ग्रे इंडियन को पाखी एक्सोटिके को पाखी आटे तुम टेम बनाते चाहो कि भावे भलो टेम पाखी तैरि कर सिसटेम वो जिन तैरि करते हैं पाखी के जाके बोला है क्लोज तैरी करा पाखी के ठीक है कि भावे तैरि करते हैं हमारे जो आफ्रिकान ग्रे पैरट दुटो बेबी हो से आफ्रिकान ग्रे पैरट आज के डीएनए करब हमार मन हो मेल एक फिमेल होते पारे तो आज के तुम डीएनए करार्जन टेस्ट करब जो डीएनए करार्जन एक्चुअलि पाखीगुलो हमार सेलफिट हो गए मैंने तबु हमें चेष्टा करी के दिन दुबार तीन बार कर फिटिंग देवर जो क्यों ओर फिगार हेल्दीटा ठीक रखार जो रोज दो थेके तीन बार आमी ओदेर हैंड फिट फिटिंग दिच्छी क्यों ओदेर फिगार हेल्दी भालो रखार जो गाइज आज के जो विषय से तुम्हारे हमें शेयर करते चाहिए प्रचुर एक इम्पोर्टेंट विषय सवार प्रथम क्यों करब हैंडफिट हमें गुलिए पाखी के खाइए देव दो मिनट लागे ना एक मिनट मध्य पाखी के हैंडफिट खाइए देव तपर हमें फेदार साम्पल कलेक्ट करब जो क्यों पाखी के फेदार साम्पल कलेक्ट करते हैं वोटार ऊपर मैं अलरेडी एक वीडियो बनिए जेटा होच्छे आमार लिजा लाबार्ट फार्मे तुम्हारे मध्य अनेक सबसक्राइबर अनेक भिवर्स आछे जे ओई वीडियो तुम्हारा देखे ठीक है गाइज फेदारटा तुलब कोथा थेके फेदारटा तुलते हैं वोट भी देखो और क्यों पाखी के टेम तैरि करते हैं और कौन बयसे पाखी के टेम तैरि करार बयसे पाखीटा नया उचित सेटार ऊपर कथा बोलो वीडियो प्रचुर इम्पोर्टेंट होते चले वीडियो जी भलो लेगे थे अवश्य लाइक कर शेयर कर नतून होर चैने सबसक्राइब कर गाइस और एक कथा बोलते चाहिए जो हमारे लिजा लाबार्ट फार्म जो यूट्यूब चैनल छो से बंद हो गए कि एक फल्टर कारण से चैनल बंद करते बाध्य ठीक ये चैनल पैराकिट आमिर चैने प्रति सप्ताह दुटो को वीडियो हमें छाड़ब रविवार रात 9টার पर बृहस्पतिवार रात 9টার पर प्रति सप्ताह दुटो को हमें वीडियो छाड़ब रविवार रात 9টার पर बृहस्पतिवार रात 9টার पर गाइज वीडियो भाव लगे अवश्य एक लाइक करो तो चलो प्रथम हमें क्यों करब एखे हमें सब किस रेडी कर रेखे प्रथम हैंडफिटगुले अलरेडी रेडी कर रेखे हैंडफिट आफ्रिकान ग्रे पैरटर खाइए देव और एक्चुअलि एरा एत सुंदर टेम हो कि बोलबो आमी दौड़ा खुले एरा दौड़ेर मैं एक्चुअलि आमार बाइरे चले आसे एरा आमी अनेक बार बाइरे निये घुरेछि किन्तु एरा फ्लाई करे उड़े उड़े कोथाओ जायनी माने एदेर टेमटा खूब सुंदर आमी बानियेछि गाइज तुम्हारे एक जिनिस देखिए दीते चाहिए सीटर मध्य जे एखन दिछि सूर्यमुखी दाना कैनारी सीट कुसुम दाना देखो पुरो खे खोलाटा देखिए दिए ठीक है और फलर मध्य आपत्ति किचुई दीची ना फलर मध्य जस्ट हमें आपेल दीची तरह हमारे छोला छोलाटा काँचा खावाची ना से गरम पानी सेद्ध करी पाखी के प्रोवाइड कर देखी खूब आनंद ही खाटे ठीक है देखो खे कि और सत्य कथा को भावते पर हमारे ग्रे पैरटर बाच्चा है ठीक है और ओर के फिटिंग दिए देव ठीक है वह फिटिंग नवर जो एखे चले आसें एक्चुअलि स्टैंड बनिए बसार जो वो सुविधा हर जो जे जैगा बस बस खेला कर ठीक है ये और मध्य दीजी ये नहीं खेला वरा प्रथम हमें कि करब पाखी के फिटिंग गरम कर मैंने हैंडफिट गुले नहीं हैंडफिट पाखी के खाइए देव और चेष्टा करब जो पाखी के हैंडफिट तुम्हारा खा हल्का गरम जत जगह चेक कर देखो जो गरम हल्का हल्का तुम्हार लागे कि लागे ने सरकम भाव पाखी के खाइए देव क्या बी जो और माँ बाबा जो बेबी थे मैं बक्सर मध्य थके तक और माँ बाबा क्यी करे ওদের মানে নিজে খেয়ে তারপরে সেই খাবারটা বার করে ওদেরকে খাওয়ায় সেই টাইমে খাবারটা হালকা গরম থাকে ঠিক আছে এর জন্য পাখির সুস্থভাবে থাকবে কিন্তু কোনো সমস্যা হবে না যখন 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 তুমি ঠান্ডা খাবার খাবে পাখিকে অনেক বড় সমস্যা হতে পারে ঠিক আছে কিন্তু যখন চেষ্টা করবে তো তুমি সব সময় থেকে যখন হ্যান্ডফিড খাবে হালকা গরম খাওয়ানোর জন্য ঠিক আছে এটা আমি নিলাম एखे दाड़ाओ तुम्हार जैगा तुम दाड़ाओ एदी के तुम्हार हैंडफिट सत्य कथा बोलते जेटा जे बड़ो पाखी हैंडफिट दीते भालो लागे ठीक है आ गया एबी एबी यो एस गे सत्य एरा खूब टेमर मध्य हो क्यों ये तुले तुम्हारा देखे जर हालत प्रचुर ना हमें एक्चुअलि वीडियो शेयर करी ये हालत खूब खराब छो से ही हालत ओपर हमें ये बाँचिए भावते पर पाखी कटा से बाँचे ठीक है हाँ तुम्हारे खबर देव चिंता करो
দাঁড়াও, আমার মতে বলা হয় এটা ফিমেল এটা মেল আমার আইডিয়ার মধ্যে। এবার ডিএনএ করার পরে বোঝা যাবে যে কোনটা মেল আর কোনটা ফিমেল, ঠিক আছে। আর এখন এদের আমি ফিটিং দিচ্ছি 40 ml আপ, ঠিক আছে, 40 ml করে ফিটিং এখন নিচ্ছে, ঠিক আছে। আর অনেকে মনে করে হ্যান্ড ফিট দেওয়াটা খুব কঠিন একটা বিষয়, কিন্তু না, হ্যান্ড ফিট দেওয়াটা কোনো কঠিন নয়, একদম ইজি ব্যাপার, ঠিক আছে। এ দেখো ইজি ব্যাপার, ওরা নিজের থেকে ফিটিং নেবে। যখন তুমি বাচ্চা বয়সে যখন তুলবে তখন ফিটিং নিতে একটু সমস্যা হয়, যখন 10 দিন 5 দিন 10 দিন হয়ে যাবে তখন থেকে আর ফিটিং নেওয়ার কোনো সমস্যা হয় না, ওরা নিজের থেকে ফিটিংটা নিয়ে নেয়, ঠিক আছে, ওকে। আর আমি যে আন্দাজে খাবারটা বানাই, অ্যাকচুয়ালি ওদের দুজনকে পুরো পরিমাণ হিসেবে চলে যায়, সেই খাবারটা আমাকে বেশি হয় না, কেন বেশি হলে খাবারটা নষ্ট হবে, সেই জন্য আমি সেরকম হিসেবে বানাই, ঠিক আছে। আর তোমরা চেষ্টা করে হ্যান্ড ফিডটা যতবার গুলবে সেই খাবারটা খেয়ে দেওয়ার জন্য, কেন খাবারটা রেখে দেওয়ার পরে খাবারটা খাওয়ানো আমার পক্ষে উচিত নয়, আমি এটা মনেই করি। গাইজ, হ্যান্ড ফিড দেওয়া আমার কমপ্লিট, ঠিক আছে, মোটে খাবার নেই আমার কাছে। এখন খাবারটা বাটিটা এখানে রেখে দেবো। আর সবার প্রথমে যে বলবো যে এদের আমি ফেদারটা কোন জায়গা থেকে তুলবো, আর দেখো বন্ধু তোমাদের কাছে আমি বলবো যে এদের আমি ফেদারটা তুলবো, আমার মতে মনে হয় এদের মধ্যে যেটা ছিল সেটা মেয়ে। এক মিনিট সামনে থেকে দেখি, ঠিক আছে। আচ্ছা, এইটা আমার ফিমেল মনে হচ্ছে আর এইটা আমার মেল মনে হচ্ছে। এরা অ্যাকচুয়ালি পুরো ফ্লাই করা, মানে ওরাটা শিখে গেছে, ঠিক আছে, এরা ওরাটা শিখে গেছে। তো এদের তেমন আমি যতবার বাইরে নিয়ে ঘুরেছি এরা কোনো সমস্যার মধ্যে পড়েনি, ঠিক আছে, মানে আমি কোনো সমস্যার মধ্যে পড়িনি, কেন এরা উড়েও বাইরে চলে যায়নি, কেন এদের আমি একদম বেবি থেকে তুলেছিলাম, প্রচুর ছোট্ট থেকে তুলেছিলাম, আমি ভাবতে পারিনি এরা বাঁচবে, ঠিক আছে। আর এদের আমি এখান থেকে ফেদার তুলবো, কিন্তু তার আগে আমাকে যেটা চেক করতে হবে, এদেরকে আমি ক্লোজ রিং তৈরি করেছি, মানে আমার নিজের নামে ক্লোজ রিং তৈরি করেছি। আমি রিং আইডিটা দেখে নেবো, আমির এখানে লেখা আছে, আমির 33, ঠিক আছে, এই পায়ে আছে আমির 33, প্রথম আমি একটাই লিখে নেবো আমির 33। তার আগে আমি টোটাল ডিটেলস আমি এখানে লিখে রেখেছি, আমির গাজী প্যারাকিট আমির, রিং আইডি ছড়কে রিং আইডিটা ছেড়ে, তারপর আছে আফ্রিকান গ্রে প্যারট, ওকে, এখানে লিখবো আমির 33 লিখলাম, আমির 33 ছিল, দেখি একবার দেখে নিতাম চেক করে, কেন ভুলভাল হয়ে গেলে তো পয়মাল হয়ে যাবে। হ্যাঁ, আমির 33। একে আমি কী করব, এখান থেকে, ঠিক আছে, এই যে বুক দেখছো, বুকের এখান থেকে আমি কিছু পালক নেব, একটু কষ্ট হবে বাবু, একটা তুললাম, ওকে, বাবু আর বেশি কষ্ট দেবো না তোমার, আর দুটো নেব, হয়ে গেছে এ ফেদার নেওয়াটা। আফ্রিকান লাভ বাটের এরকম হয় না, কেন লাভ বাটের যে পালকটা এত হাঁটি হয় না, আফ্রিকান গ্রে প্যারট, ওই জন্য পালকটা হাঁটি, ঠিক আছে। আমাকে কিছু ফেদার নেওয়া হয়ে গেছে, তারপরে নেবো ওইটা, ঠিক আছে, এটাকে একটু চেক করবো যে এটা আ যাও বসো এখানে দাঁড়াও, এটাকে আমি আমির 31 আছে, ঠিক আছে, এটা আমির 31 আছে, এখানে আমির 31 আমি লিখে দেবো, ওকে, অল্প নিলাম, অনেক হয়ে গেছে আমার ফেদার না কমপ্লিট পুরো, ঠিক আছে, দুটো ফেদার নেওয়া কমপ্লিট, আমার টোটাল পাখির ফেদার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেটা যেটার উপর আমি যে তোমাদের কাছে বলতে চাইছিলাম যে কীভাবে পাখিকে টেম তৈরি করবে, যে এই পাখিটা এত সুন্দর টেম হয়েছে, এত সুন্দর টেম তৈরি হয়েছে, আমি কী বলবো, অ্যাকচুয়ালি আমি বাইরে যাব তোমাদের সামনে, এরা তো ফ্লাই করবে না, ঠিক আছে, এরা পুরো পুরো ফ্লাইটা জানে, যেটা ওরাটা কাকে বলে, তেমন এরা ফ্লাই করবে না,
যেটাই বলতে চাইছি, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যখন আফ্রিকান গ্রে হোক বা টিয়া পাখি হোক বা কোনো জাতের পাখিকে যখন তুমি টেম বানাতে চাইছো, ঠিক আছে, তখন চেষ্টা করবে সেই পাখিকে 10 দিন আগে, মানে 10 দিন বয়সে পাখিটা তুলে নেবে, ঠিক আছে। কেন বলছি যে ওদের চোখটা হালকা ফুটবে, ওর মা বাবার কাছ থেকে যখন তুমি তুলে নেবে, তখন যখন তুমি হাতে খাবে পাখিটা, তখন দেখবে সেই টাইমটা কিন্তু তুমি বুঝতে পারবে না, যখন পাখিটা বড় হবে ও তোমার কাছ থেকে খাবে তখন আলাদা টেম হবে। আর চেষ্টা করবে পাখির সাথে সব সময় তারে টাইম দেওয়ার জন্যে, চেষ্টা করে নেবে সারা দিনের মধ্যে তুমি কিছু না হোক 4 থেকে 5-4 ঘন্টা ম্যাক্সিমাম তোমাকে টাইম দিতে হবে। আমি এটাই বলছি না যে একবারে 4 ঘন্টা টাইম দেওয়ার জন্য, এরকম নয়। তুমি চেষ্টা করবে সকালে 1/2 ঘন্টা দেওয়ার জন্য, দুপুর টাইমে 1/2 ঘন্টা দেওয়ার জন্য, তারপরে তার কিছুক্ষণ পরে 1/2 ঘন্টা দেওয়ার জন্য, 4 ঘন্টা ম্যাক্সিমাম ওদের সাথে টাইম দেবে, সব সময় তারে টাইম দেওয়ার চেষ্টা করবে। কেন বলছি সব সময় টাইমটা দেওয়ার জন্য, 1 মিনিট, এই জন্যে বলছি যে এরা এত সুন্দর টেম তৈরি হবে। এটা অ্যাকচুয়ালি আমার এই জায়গাটা টোটাল খোলা আকাশ, ঠিক আছে, এখান থেকে চাইলে এরা উড়ে যেতে পারে, কিন্তু এরা উড়বে না। কেন? এদের সেই জিনিসটা আমি তৈরি করেছি। আমি এখনও পর্যন্ত দেখিনি, অনেকবার আমি কাঁধেকেও নিয়ে রাস্তায় ঘুরেছিলাম, তেমন এরা ফ্লাই করেনি, আমার সাথে ছিল বা ফ্লাই করেছিল বা আমি ডাকার সঙ্গে সঙ্গে এরা চলে এসেছিলো, ঠিক আছে। এদের নাম আমি এখন পর্যন্ত ঠিক করিনি। কেন গাইস, পাখি দুটো হেলদি বা অ্যাক্টিভ কীরকম আছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যখন যে কোনো পাখি হোক, যখন তোমার টেম বানাতে চাইছো, তাদের সাথে ম্যাক্সিমাম 4 ঘন্টা তুমি টাইম দেওয়ার চেষ্টা করো, এবং 10 দিন আগে, মানে 10 দিন বয়সের পাখি তোলাটা আমার পক্ষে মনে হয় উচিত, বেবি তোলাটা, ঠিক আছে। ওই পাখিটা তুমি হাতে খাইয়ে মানুষ করবে, তুমি দেখবে যে পাখিটা তোমাকে কীরকম টেম তৈরি হবে, তুমি নিজের থেকে, আমাকে আর তখন বলার কোনো প্রয়োজন পড়বে না, তখন তুমি বুঝে নেবে যে আমির ভাই যে কথাটা বলেছিল একদম সঠিক কথা বলেছিল। কেন? আমি নিজে ওরকম করে দেখেছি, যেটা তোমার বদ্যি পাখি আমি টেম তৈরি করেছিলাম, কিন্তু বদ্যি পাখিটা বাঁচিনি। কেন? আমি প্রথম ফার্স্ট টাইমে ভুল করেছিলাম, বদ্যি পাখিকে আমি A90 খাইয়ে, ঠিক আছে, ও পাখিটা বেঁচে গিয়েছিল, কিন্তু কিছুদিন 1-1.5 মাস পরে পাখিটা মারা যায়। কেন মারা যায়? ও অত ফ্যাট ও শরীরের মধ্যে সহ্য করতে পারেনি, তো এই জন্য পাখিটা মারা যায়। এরকম করলে হবে কি করে? গাইস, আজকে ভিডিও এখানে শেষ করবো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।